ঘন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। দ্বিজেন্দ্রলাল রায়ের এই কবিতা যখনই পড়ি বা শুনি মনে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়, নতুন করে নিজের দেশের প্রতি ও নিজের মাটির প্রতি প্রেম জেগে ওঠে। শুধু আমি নই, যে ব্যক্তি যে দেশে জন্মগ্রহণ করেছেন সেই দেশের প্রতি তার প্রেম থাকাটা স্বাভাবিক। প্রতিটি দেশেরই নিজস্ব বৈশিষ্ট্য আছে, প্রতিটি দেশের নিজস্ব ঐতিহ্য আছে। এদেশ বলে আমায় দেখ তো ওদেশ বলে আমায়। প্রতিটি দেশের যেমন নিজস্ব নাম আছে তেমনই ছদ্মনামও আছে, অনেকে আবার এটাকে ভৌগোলিক নামও বলে থাকেন। আজকের আমাদের এই তথ্যচিত্রের মূল বিষয় হল এই ছদ্মনাম নিয়ে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, কোনো টাকা পয়সা লাগে না। আর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, এর ফলে আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।